শপিং অ্যান্ড কুকিং গাইডের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম মাই ডিয়ার লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল শপিং এন্ড কুকিং গাইডের পক্ষ থেকে আজকে আপনাদেরকে সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। আর যেগুলো থাকছে কাঠচুপির ভিতরে, কাঠচুপির ওয়ান পিসগুলো বা কাঠচুপির ড্রেসগুলো কিন্তু সবসময়ই অনেক বেশি ডিমান্ডফুল। সো যারা কাঠচুপির পছন্দ করেন ড্রেস, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এই ওয়ান পিসগুলো অনলি 550 টাকা পিস পড়বে। আপনি চাইলে এগুলো পাইকারিও নিতে পারেন। তো পাইকারির জন্য কিন্তু প্রাইসটা আরও কমে আসবে, সেটা বুঝতে পারছেন। আর পাইকারি নিতে হলে অবশ্যই ভাইয়ার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। প্রথমে যে ড্রেসটা দেখলেন সেটা পিত কালারের মধ্যে এবং খুবই সুন্দর একটা কালার। পিত কালারটা কিন্তু সবাই পছন্দ করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের সঙ্গে গোল্ডেন প্লাস কাঠালির একটা কন্ট্রাস্ট করা আছে। খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে এটার মধ্যে। আর এই প্রত্যেকটা বডিতে থাকছে হেভি ওয়ার্ক, আর পুরো ড্রেসটাতে থাকছে ছিটানো টাইপের কাজ করা, যেটা খুবই সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। আর এই প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে দেয়া আছে, আপনারা হাতাটা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা গাজর কালারের মধ্যে, গাজর কালারের সঙ্গে গোল্ডেন প্লাস ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আছে। এই কারচুপিটাও কিন্তু খুব সুন্দর, এটাও পড়ছে 550 টাকা পিস। আর যেটার সঙ্গে আপনারা হাতা তো এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর এটার ম্যাটেরিয়ালটা থাকছে জর্জেটের ভিতরে, জর্জেটের উপরে কারচুপি করা। আর আপনারা যদি এগুলোর ওড়না ম্যাচিং করা নিয়ে খুবই দুশ্চিন্তায় থেকে থাকেন, তাহলে সেটার জন্য সলিউশন আছে। সেটা হচ্ছে এরকম আপনারা ওড়না কিন্তু এটার সঙ্গে কালার ম্যাচিং করে ওড়না নিতে পারবেন, যেটার মধ্যে পুরোটাই স্টোন ওয়ার্ক করা আছে জামার সঙ্গে মিলিয়ে। তো আপনি যদি ভেবে থাকেন যে ওড়নাটা আপনি কিভাবে ম্যাচিং করবেন, সো আপনি কিন্তু এই ড্রেসটার সঙ্গে এরকম ওড়নাটাও ম্যাচিং করে ফেলতে পারেন। তো এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে। আর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করতে চাইলে আপনারা নিতে পারবেন এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আরও একটা কালার দেখতে পাচ্ছি, যে কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালারের সঙ্গে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন করা, এবং এটার যে বডির অংশের কাজটা সেটাও কিন্তু খুবই নাইস আর অনেকটাই হেভি। আর 550 টাকা কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা খুবই রিজনেবল। সো যারা একটু পার্টিতে পড়তে চান তারা কিন্তু এরকম ওয়ান পিস নিতে পারেন। আর এগুলো কিন্তু যে কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য একদমই পারফেক্ট। আপনারা কিন্তু এগুলো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ওড়নাটাও পারচেস করতে পারবেন, সালোয়ারের কাপড় সেমিজের কাপড়ও কিন্তু পারচেস করতে পারবেন। তো আরও একটা কালার আপনাদেরকে দেখাবো, আশা করছি এই কালারটা আপনাদের খুবই পছন্দ হবে। এই কাজটা কিন্তু অনেকটাই ইউনিক এবং অনেকটাই বড়। তো দেখতে পাচ্ছেন এই ড্রেসটার সঙ্গে কিন্তু এই কালারের একটা ওড়নাও আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও খুবই সুন্দর এবং ওড়নাটা পুরোটার ভিতরেই কিন্তু এরকম একটা ছোট ছোট ছিটানো ছিটানো টাইপের পুঁথি দিয়ে কাজ করা আছে। তো আরও একটা কালার দেখতে পাচ্ছি, যে কালারটি থাকছে পিত কালারের ভিতরে, পিত কালারের সঙ্গে গোল্ডেনের কন্ট্রাস্ট, এবং যেটা বডির কাজটি আছে সেটা কিন্তু খুবই সুন্দর একটা বডির কাজ, খুবই সুন্দর একটা কারচুপি করা আছে। আমি ডিটেইলি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ড্রেসগুলো আমি জানি না ভিডিওতে কেমন লাগছে, সামনাসামনি দেখতে কিন্তু আরো অনেক বেশি সুন্দর। আর এই কাজগুলো কিন্তু অনেক লং, মানে আপনি যখন ড্রেসটি বানাবেন এটা অনেক দূর পর্যন্ত যাবে। আর পুরো অংশটাতে এরকম ছিটানো টাইপের কাজ করা আছে। আর প্রত্যেকটি ড্রেসের সঙ্গে আপনারা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন। আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সঙ্গে গোল্ডেনের কন্ট্রাস্ট করা। ওয়াও, এটাও কিন্তু খুবই অসাধারণ। এটার বডির অংশটি কিন্তু খুবই ইউনিক। আর এটার যে কাজের ধরনটি আছে সেটা নিয়ে তো কোনো কথাই হবে না, অনেকটা নেকলেস টাইপের, মানে এত হেভি ওয়ার্ক করা আছে। তো এত হেভি ওয়ার্কের যে ওয়ান পিসগুলো আপনারা মাত্র 550 টাকায় পারচেস করতে পারবেন, সেটা কিন্তু মানে চিন্তার বাহিরে। আর এটা থাকছে বডির অংশটি, আর পুরো বডিতে এরকম ছিটানো টাইপের কাজ করা। দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন আছে, তো আমি বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আরও একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। যারা পিঙ্ক পছন্দ করেন সেই পিঙ্ক লাভাররা কিন্তু এটা পারচেস করে নিতে পারেন। এটাও কিন্তু নেকলেস টাইপের ডিজাইন, কিন্তু খুবই নাইস, খুবই নাইস, দেখতে অসাধারণ লাগছে। যারা মানে একটু হেভি টাইপের ড্রেস পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেটের উপরে, খুবই সুন্দর। অল ওভার মানে পুরোটাই ছিটানো ছিটানো টাইপের কাজ করা, বডির অংশটাতে এরকম চাপানো একটা কাজ করা। এটার সঙ্গেও কিন্তু আপনি এরকম ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন। তো খুবই সুন্দর। আরও একটা কালেকশন দেখাবো, আরও একটা কালার দেখাবো, আশা করছি এটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই কালেকশনগুলো আপনারা এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
নিতে পারবেন। আর এই মুহূর্তে যদি নতুন হয়ে থাকেন শপিং এন্ড কুকিং গাইডে, সেক্ষেত্রে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটিতে ক্লিক করতে হবে, তাহলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আরও একটা কালার দেখতে পাচ্ছি, নাইস একটা কালার, যেটা নীল কালার। আর নীল কালার আজ পছন্দ করেন না এমন আপিরা আছে কিনা আমার জানা নেই, তবে আশা করছি মোটামুটি সবাই পছন্দ করেন। এটা হচ্ছে নীলের সঙ্গে গোল্ডেনের কন্ট্রাস্ট, যেটা খুবই অসাধারণ একটা লুক দিচ্ছে, যেটার মানে খুবই সুন্দর। আপনি এটার সঙ্গে ম্যাচিং করে ওড়না নিতে পারবেন, যেটা কিন্তু পরলে একদমই মাশাল্লাহ বলার বাহিরে যে কেমন একটা লুক ক্রিয়েট করবে। আমার যে আপিরা পরেন তারা কিন্তু জানেন যে নীল কালারটা সবাই অনেক বেশি পছন্দ করে এবং সবাইকে অনেক মানায় নীল কালারটা। তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরেও এখান থেকে যদি আপনাদের কোনো কালার পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু সেটা ডিটেইলি ভাইয়ার কাছে দেখে নিতে পারবেন। আর সেটার জন্য ভাইয়ার ফোন নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। ভাইয়ার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেখানে কন্ট্যাক্ট করে ওনার কাছ থেকে ডিটেইলটা জেনে নিতে পারবেন। তো এই কালেকশনগুলোর জন্য অবশ্যই তো ভাইয়াকে নক করতে হবে। তো তার আগে ভাইয়াদের যে অ্যাড্রেসটি, সেই অ্যাড্রেসটি আপনাদের লিখে নিতে হবে। অ্যাড্রেসটি হচ্ছে ভাইয়ের শপের নাম সকাল সন্ধ্যা বস্ত্রবিধান, শপটি হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার ৭০, বগুড়া। আপনি বগুড়ার হয়ে থাকলে বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেটে চলে আসলে ভাইয়াদের শপটি পেয়ে যাবেন। আর বগুড়ার বাইরে থাকলে সেক্ষেত্রে প্রত্যেকটি ওয়ান পিস আপনারা পারচেস করতে পারবেন, অনলাইনে নিতে পারবেন এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। ফোন নাম্বারটি বলে দিই, ফোন নাম্বারটি হচ্ছে 01790680333। এই নাম্বার। আরও একটি নাম্বার আছে, সেটা হচ্ছে 01620171863। এই নাম্বারে ইমো, ভাইবার খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি সেখানেও কিন্তু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সঙ্গে আবার নেক্সট একটি এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শপিং অ্যান্ড কুকিং গাইডের সঙ্গেই থাকবেন। দেখা হবে আবারও নেক্সট একটা কালেকশন নিয়ে, এবং নেক্সট কালেকশনটি থাকবে সুন্দর সুন্দর কিছু গজ কাপড়। আশা করছি সেগুলো মিস করবেন না। তো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করতে হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে আবার। আল্লাহ হাফিজ।